আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের আমাদের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো ওটা হচ্ছে আমার পেজে, আমার দুইটা পেজ আছে ফেসবুকে। একটা হচ্ছে আমার পার্সোনাল পেজ আর একটা হচ্ছে মোটরসাইকেল রিলেটেড। তো এই পেজগুলোতে মাঝে মাঝে আমি কিছু কোশ্চেন পাই, মানুষজন আমাকে বিভিন্ন বিষয় সম্পর্কে জিজ্ঞেস করে। তো এখন থেকে আমি ভাবছি এই যে তাদের কোশ্চেনগুলো, এগুলো নিয়ে আমি ছোট ছোট কিছু ভিডিও বানাবো। ইনফরমেটিভ কিছু কোশ্চেন আছে এখানে, যেগুলো সম্পর্কে হয়তো আমি কিছু জানি, আর যেগুলো থেকে কিছু জানলে হয়তো আপনারা উপকৃত হবেন। এই টাইপের কিছু কন্টেন্ট আমি তৈরি করব, ছোট ক্লিপ, জাস্ট কোশ্চেনগুলোর অ্যান্সার দিয়ে ভিডিও শেষ করে দিব। তো আমার পেজে রিসেন্টলি 2-3 জন যে কোশ্চেনটা করছে ওটা হচ্ছে, হাইওয়েতে কম বেশি দিনে বা রাত্রে আমরা সবাই রাইড করে থাকি, বাইকাররা। তো হাইওয়ে রাইডের ক্ষেত্রে ইন্ডিকেটরের ইউজটা, এটা নিয়ে আমাদের মধ্যে অনেক মিসকনসেপশন আছে ইন্ডিকেটরের ইউজ নিয়ে। তো আমি আজকে এই ইন্ডিকেটর আমরা কিভাবে ইউজ করব বা ইন্ডিকেটর আমরা ভুলভাবে কিভাবে ইউজ করি এই বিষয়ে কিছু কথা বলবো। তো রাতের বেলা হাইওয়েতে রাইড করার ক্ষেত্রে ম্যাক্সিমাম মানুষজন যে ভুলটা করে, বা আমার কাছে রিসেন্টলি এই টাইপের একটা কোশ্চেন আসছে যে ভাইয়া রাত্রেবেলা যখন হাইওয়েতে রাইড করব তখন দেখা যায় পিছনের গাড়িগুলা আমাদের ছোট মোটরসাইকেল, ছোট যান, মোটরসাইকেল বা অটোরিকশা, এই টাইপের যানগুলোকে খুব একটা নোটিস করতে পারে না রাত্রেবেলা, যেহেতু আমাদের যানবাহনগুলো খুব ছোট। তো এই জায়গায় মিসকনসেপশনটা হচ্ছে, আমাকে জিজ্ঞেস করলো যে ভাইয়া রাতের বেলা হাইওয়েতে যখন রাইড করব তখন যে কোনো এক সাইডের ইন্ডিকেটর আমি চালাইতে পারবো কি না, বা আমি যখন রাত্রেবেলা হাইওয়েতে রাইড করি তখন ডানে বা বামে এক সাইডের ইন্ডিকেটর দিয়ে রাখি। এই টাইপের একটা মিসকমিউনিকেশন, এই টাইপের একটা মিসকনসেপশন আমাদের মধ্যে আছে যে রাত্রেবেলা হাইওয়েতে যখন রাইড করব এক সাইডের ইন্ডিকেটর যদি আমি জ্বালায় রাখি তাহলে পিছনের গাড়ি আমাকে নোটিস করবে। বাট এই জিনিসটা কিন্তু টোটালি রং। আমি একটু ব্যাপারটা দেখাইতেছি টাইমে। জিনিসটা আমি সরাসরি একটু দেখাই। বিষয়টা যেটা হচ্ছে, রাত্রেবেলা হাইওয়ে রাইডের ক্ষেত্রে অনেকে করে কি বাম সাইডের বা ডান সাইডের ইন্ডিকেটরটা জ্বালায় রাখে। তো এক্ষেত্রে যে প্রবলেমটা হয়, পিছনে যে গাড়িগুলো আসে, ইন্ডিকেটরের মেইনলি আমাদের ইউজগুলো কী কী? ইন্ডিকেটর আমরা ইউজ করি হচ্ছে যখন আমরা মেন রোড থেকে ডানে বা বায়ে কোনো রোডে মুভ করতে যাই, তখন আমরা ডানের রোডে গেলে ডানের ইন্ডিকেটর দিই, আর বামের রোডে গেলে বামের ইন্ডিকেটর দিই। আর এমনিতে আমরা যখন কোনো একটা গাড়িতে ওভারটেক করি বা লেন চেঞ্জ করি, একমাত্র তখন গিয়ে আমরা এই ইন্ডিকেটরগুলো ইউজ করি। তো হাইওয়েতে আপনি যখন রাইড করবেন তখন যদি আপনি চালানোর সময় ইন্ডিকেটরটা অন রেখে দেন, দেখা গেল ডানের বা বামের ইন্ডিকেটর যদি আপনি অন রেখে দেন, তাহলে পিছে যে গাড়িটা আসবে, আপনার পিছন দিক দিয়ে যে গাড়িটা আসবে, ও কিন্তু কনফিউজড হয়ে যাবে। ফর এক্সাম্পল, আপনি একটা নির্দিষ্ট লেন ধরে চালাইতেছেন কিন্তু আপনি ডানের ইন্ডিকেটর দিয়ে রাখছেন, তো কনফিউজড হয়ে যাবে যে আপনি কি আসলে ডানে যাইতে চাইতেছেন বা সামনের গাড়িটাকে কি আপনি ওভারটেক করবেন না কি। এই জিনিসটা নিয়েও কনফিউজড হয়ে গেলে এটার কারণেও কিন্তু বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে, যে কোনো ধরনের বড় দুর্ঘটনা ঘটতে পারে। আরেকটা ভুল কাজ যেটা রিসেন্টলি আমি দেখতেছি প্রচুর পরিমাণে হইতেছে, আমরা আরেকটা ভুল করি, এটা হচ্ছে হাইওয়েতে ইমার্জেন্সির ইউজটা ইদানিং খুব বেড়ে গেছে। ইমার্জেন্সি বলতে আমি কি বুঝাইতেছি আমি দেখাই। ইমার্জেন্সি বলতে আমি বুঝাইতেছি হচ্ছে যে 4টা ইন্ডিকেটর, বাইকের 4টা ইন্ডিকেটর একসাথে ব্লিঙ্ক করবে। তো ইদানিংকালে হয় কি, আমি হাইওয়েতে রাইডের সময় অনেকেই দেখি যে ইমার্জেন্সিটা অন করে সে ডানে বায়ে মানে ইচ্ছা মতো ইমার্জেন্সি অন করে দিছে, মানে আর কোনো মানে রিস্ক নাই, পিছনে সামনের গাড়ি সব অ্যালার্ট হয়ে গেছে, এরপর ডানে বায়ে উল্টাপাল্টাভাবে বাউলাবাউলি করে। এই জিনিসটাও কিন্তু ভুল। ইমার্জেন্সির কাজটা কি? ইমার্জেন্সি আমরা কেন অন করব? ইমার্জেন্সির কাজটা হচ্ছে, হাইওয়েতে আপনি যদি কখনো কোনো বিপদে পড়েন, ফর এক্সাম্পল আপনার গাড়িটা নষ্ট হয়ে গেছে বা আপনার কোনো ধরনের প্রবলেম হয়েছে, তখন অন্যান্য গাড়ি থেকে হেল্প চাওয়ার জন্য ইমার্জেন্সিটা ইউজ করা হয়। হ্যাঁ, কিন্তু এটাতে অনেকে হচ্ছে এই যে এখন ভুল কাজে ইউজ করে, যে আমি হাইওয়েতে গেলেই আমি ইমার্জেন্সি অন করে দিব, অন করে দিলে এরপর আমি ডানে যাই বামে যাই, কোনো প্রবলেম নাই, যে কোনো গাড়ি আমাকে সাইড দিয়ে দিবে। এই জিনিসটা কিন্তু ভুল। আপনার পিছনে বা সামনের যে গাড়ি থাকবে, আপনি ইমার্জেন্সি অন করে যদি ওই যে বাউলাবাউলি করেন, একবার ডানে যাইতেছেন একবার বামে যাইতেছেন, এইভাবে যদি বাউলাবাউলি করেন, সে কিন্তু কনফিউজড হয়ে যাইতেছে।
সে কনফিউজড হয়ে যাইতেছে যে আপনি কখন ডানে যাবেন কখন বামে যাবেন, সে কিন্তু ক্লিয়ারলি বুঝতে পারতেছে না। তো যার কারণে হুট করে যে কোনো সময় যে কোনো ধরনের দুর্ঘটনা হইতে পারে। তাইলে হাইওয়েতে ইমার্জেন্সিটা কখন ইউজ করবেন? হাইওয়েতে দেখা যায় রাত্রেবেলা মাঝে মাঝে কুয়াশা থাকে, বৃষ্টি হয়, মানে আমি আমার পার্সোনাল ওপিনিয়নগুলো শেয়ার করতেছি। আমি কখন ইমার্জেন্সি ইউজ করি, হাইওয়েতে যখন বৃষ্টি হয় রাত্রেবেলা, তখন দেখা যায় ভিজিবিলিটি অনেক কমে যায়। এই আমাদের গাড়ির যে ব্যাকলাইট, এগুলোর ভিজিবিলিটি অনেক কমে যায়, পিছনের গাড়ি ওইভাবে নোটিস করতে পারে না। তখন গিয়ে আমি ইমার্জেন্সিটা অন করে দিই। বা দেখা গেলো খুব কুয়াশার মধ্যেও কিন্তু আমাদের আলোর স্বল্পতা থাকে, গাড়ি অনেক সময় আমাদের নোটিস করতে পারে না, তখন গিয়ে আমি ইমার্জেন্সিটা অন করে দিই। আর বৃষ্টি বা কুয়াশার মধ্যে ইমার্জেন্সি আমি একমাত্র তখনই ইউজ করি যখন আমি একটা নির্দিষ্ট লেন ধরে, ফর এক্সাম্পল আমি বাম লেন দিয়ে সোজা যাইতেছি, তখন গিয়ে আমি ইমার্জেন্সি অন করি। আর যখনই আমি লেন চেঞ্জ করি, বাম থেকে ডানে আসি বা ডান থেকে বামে যাই, তখন আমি ইমার্জেন্সিটা অফ করে যেদিকে আমি যাব ওই দিকের ইন্ডিকেটরটা অন করে দিই। হ্যাঁ, তো এটা হচ্ছে মূল বিষয়টা। তো এটারই আমরা মানে ভুলভাবে ইউজ করি। তো এই জিনিসগুলোর কারণে কিন্তু অনেক সময় বড় ধরনের অ্যাক্সিডেন্ট হইতে পারে, ইম্পসিবল কিছু না। কারণ হাইওয়েতে রাইডের সময় আমাদের সব সময় মানে খেয়াল রাখতে হবে যে আমার কারণে যাতে অন্য কারো কোনো প্রবলেম না হয়, বা আমার কারণে আমার সামনে বা পিছনের গাড়ি যাতে কনফিউজড না হয়। কারণ সে যদি কনফিউজড হয়, ওটার রিয়াকশনটা কিন্তু আমার উপর পড়বে। হ্যাঁ, আর এমন অনেক মানুষজন আছে যারা হাইওয়েতে ইন্ডিকেটর একেবারে ইউজই করে না। এই টাইপের মানুষজন আমি দেখছি হাইওয়েতে, দেখা গেছে একটা বাস ট্রাক ওভারটেক করতেছে বা ডানে বায়ে ঘুরতেছে, ইন্ডিকেটর দিতেছে না। এই জিনিসটাও কিন্তু করা যাবে না। ইন্ডিকেটর এটা বাইকের খুবই ইম্পর্ট্যান্ট একটা পার্ট। এটা দিয়ে আমরা সামনের পিছনের গাড়িরে সিগন্যাল দিই। আমি একটা গাড়িরে ওভারটেক করব, আমি ইন্ডিকেটরটা দিয়ে দিলে ও বুঝবে যে আমি ওভারটেক করার জন্য রেডি হচ্ছি বা আমি ঢুকতেছি। তখন দেখা যাবে ও ব্রেক করার জন্য প্রিপারেশন দিবে। বাট উইদাউট ইন্ডিকেটর আমি ধূপ ধাপ ঢুকে গেলাম, ভাই ঠিক আছে কিছু হইতেছে না, কিন্তু লাক কিন্তু সবসময় নিজের ফেভারে থাকে না। এখন আমি উল্টাপাল্টাভাবে ওভারটেক করতেছি বা ইন্ডিকেটর ইউজ করতেছি না, আমি চলতেছি, আমার 100% কনফিডেন্স আছে নিজের উপর, এগুলো বোগাস কথাবার্তা। ঠিক আছে, এগুলো টোটালি বোগাস কথাবার্তা। কারণ আমি হয়তো ভালো চালাই বা আমি ভালো চালক, তো রোডে যখন বেরোবো আমরা সবসময় মাথায় রাখতে হবে যে আমি ছাড়া বাকি সবাই হচ্ছে অন্ধ। তা আমার কনফিডেন্স আছে আমি ঢুকতে পারবো বা আমি বের হয়ে যেতে পারবো, এই জন্য আমি ইন্ডিকেটর ইউজ করবো না, এটা টোটালি একটা মানে ফালতু কথা। এখন দেখা যায় অনেকেই ইউজ করে না, এরপরও বেরোয় আসতেছে বা বাইচে যাইতেছে, এটা হচ্ছে আমি তার গুড লাক বলবো, যে যেদিন সে চিপায় পড়বে ওই দিন সে আর বেরোয় আসতে পারবে না। তো এটাই ছিল আজকে মূলত আলাপ করার বিষয়। আমি দেখলাম যে ইন্ডিকেটর জিনিসটা নিয়ে অনেকের মধ্যেই ভুল কিছু ধারণা আছে, আর এই জিনিসগুলো ক্লিয়ার করা প্রয়োজন। আর এখন থেকে আমি ট্রাই করব মাঝে মধ্যে কিছু ইনফরমেটিভ ভিডিও বানানোর। আমার যে ট্রাভেল ব্লগগুলো আছে বা রেগুলার লাইফ ব্লগগুলো আছে, ওগুলোর পাশাপাশি কিছু টিপস শেয়ার করার চেষ্টা করব, যাতে যারা জানেন তারা তো জানেই, যাদের জানার তারা জানে, বাট যারা জানে না অ্যাটলিস্ট তাদের যাতে কিছু উপকার হয়। তো এটাই। এখন হচ্ছে এলাকার দিকে যেতে হবে, মহানগরের দিকে যেতে হবে, ওখানে সবাই ওয়েট করতেছে আমার জন্য। দেখি আজকে একটু মেঘনা ব্রিজের দিকে যাওয়ার কথা আছে, যদি যাই তাইলে ইনশাল্লাহ ভিডিও তো করা হবেই, আর না গেলে তো নাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আর আমি যে টাইপের ভিডিওগুলো বানাইতেছি, এই টাইপের ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো সাজেশনস থাকে আমার প্রতি, তাইলে এটা আমাকে কমেন্টে বা ইনবক্সে জানাইতে পারেন। আর আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে, আপনাদের যদি মনে হয় যে কোনো টপিক নিয়ে আমি ভিডিও বানাইতে পারি বা ওই টপিকটা সম্পর্কে আপনাদের কোনো কিছু জানা দরকার, তাইলে আপনারা আমাকে ফেসবুকে বা ইনস্টাগ্রামে বা ইউটিউবে যে কোনো জায়গায় কমেন্ট বা ইনবক্স করতে পারেন। তাইলে আমি চেষ্টা করব যে ওই বিষয় সম্পর্কে আমার যদি ধারণা থাকে তাহলে আপনাদের সাথে সেটা শেয়ার করার। ধন্যবাদ সবাইকে। সবাই সেফলি রাইড করবেন, হাইওয়েতে রাইডের সময় সবসময় সার্টিফাইড হেলমেট এবং সেফটি গার্ড ইউজ করবেন, আর চোখ কান খোলা রাখবেন, সাবধানে রাইড করবেন।
আসসালামু আলাইকুম, সি ইউ ইন দ্য নেক্সট ব্লগ।